আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে অনেক দিন পর আপনাদের জন্য আমি আবারও একটি মজাদার রেসিপি নিয়ে উপস্থিত হয়েছি। আসলে আমি বেশ কিছুদিন অসুস্থ থাকার কারণে তেমন একটা রেসিপি দিতে পারিনি। তো ভিউয়ার্স, আজকে বাচ্চারা হয়েছে ওরা রাইস আর চিকেন খাবে, তো আমি খুব অল্প সময়ের মধ্যে তৈরি করে নিলাম, তাই আপনাদেরকে আজকে দেখাবো। আমি চুলোয় অলরেডি একটি প্যানে তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর এখন আমি এর মধ্যে ম্যারিনেট করা চিকেনটা ভেজে নিব। তো চিকেনটার মধ্যে আমি একটা ডিম, মরিচের গুঁড়ো, একটু সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার, লবণ আর সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে মেখে রেখেছিলাম, তাই এখন ভেজে নিব। এখন আমি চিকেন ভাজাগুলো উল্টে দিচ্ছি। চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলো তুলে নিচ্ছি। চিকেনটা আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি রাইসটা তৈরি করার জন্য যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়েছি তাই আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি এখানে বরবটি, কাঁচা মুরগির মাংস, গাজর, ক্যাপসিকাম, কাঁচামরিচ ফালি, আর নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা কুচি। তো আমি মুরগির মাংসটা আগেই চিকেন ভাজার তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। মুরগির মাংসটা আমি হালকা তেলে ভেজে নিচ্ছি, আর এখন আমি একে একে এখানে ভেজিটেবলগুলো দিয়ে দিব। তো এখানে আমি আগে বরবটিগুলো দিয়ে দিচ্ছি। বরবটিটা আমি চিকেনের সাথে ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি সামান্য লবণ দিয়ে দিয়েছিলাম, আর এখন দিয়ে দিব গাজর কুচি, গাজর কুচি আর বরবটি মুরগি মাংসের সাথে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখন এর মধ্যে দিয়ে দিব ক্যাপসিকাম, দিয়ে দিব কাঁচামরিচ ফালি, আর দিয়ে দিব বাকি উপকরণগুলো, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি। সবগুলো উপকরণ এখন আমি কিছুক্ষণ রান্না করে নিব। রাইসের ভেজিটেবলটা অনেক বেশি সময় নিয়ে রান্না করলে স্বাদটা নষ্ট হয়ে যায়। অল্প টাইমই আপনারা রান্না করবেন। আর এখানে আমি নিয়ে নিয়েছি পোলাও চালের ভাত। ভাতটা আপনারা স্বাভাবিক যেভাবে রান্না করেন সেভাবেই রান্না করবেন, বাট 100%-এর জায়গায়
আপনারা 80% যখন ভাতটা হয়ে যাবে তখনই ভাতটা থেকে মারটা ঝরিয়ে নেবেন। আর আপনারা চাইলে এটা ঠান্ডা পানি দিয়ে ধুয়েও নিতে পারেন, আর নতুবা বড় কোনো প্লেটে ছড়িয়ে রাখবেন যেন চালটা জড়িয়ে না যায়। তো এখন আমি ভেজিটেবলের সাথে রাইসটা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি সয়া সস, আর এখন দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এখন আলতোভাবে আমি রাইসটা আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। রাইসটাও প্রায় হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো ছড়িয়ে দিব। ডিমগুলো ভেজে আমি হাতে একটু ঝুড়ো করে নিয়েছিলাম, তাই দিয়ে দিচ্ছি রাইসের উপরে। এখন ডিমের সাথে রাইসটা ভালো করে মিক্সড করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি রাইসের মধ্যে টেস্টিং সল্ট। এটা রান্নাটা হয়ে যাওয়ার পরে লবণের পরিমাণটা বুঝে এইটা টেস্টিং সল্টটা আপনারা ইউজ করবেন, তাতে আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। তো আমার রাইসটা হয়ে গিয়েছে। এখন আমি এখানে একটা ভেজিটেবল তৈরি করব। তো ভেজিটেবল এখানে আমি নিয়ে নিয়েছি কয়েক রকমের সবজি। এখানে আমি নিয়েছি বরবটি, পেঁপে, আলু, গাজর, ফুলকপি। তো এগুলো আমি সামান্য পানি দিয়ে সেদ্ধ করতে দিয়েছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। নেড়ে চেড়ে দিলাম লবণটা ভালো করে মিক্সড হওয়ার জন্য। এখন সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিচ্ছি। তো ফিরে এলাম কিছুক্ষণ পর, সবজিটা সেদ্ধ হয়ে গিয়েছে। সবজিটাও আমরা রাইসের মতো 80% সেদ্ধ করব। তো এখন আর পাশের চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। এই প্যানের মধ্যে আমি মুরগির মাংসটা ভেজে নেব সামান্য তেল দিয়ে। মুরগির মাংসের মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। তো মুরগির মাংসটা আমার হালকা ভাজা হয়েছে। এর মধ্যে আমি রসুন কুচি আর আদা কুচি দিয়ে দিলাম মাংসটার সাথে আর একটু ভেজে নেওয়ার জন্য।
দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়োর সাথে আমি মুরগির মাংসটা ভালো করে মিক্সড করে নিলাম। এখন এর মধ্যে আমি ভেজিটেবলগুলো ঢেলে দিচ্ছি। আমি কিন্তু সবজি সেদ্ধ করে পানিটা ফেলে দিইনি, এতে পুষ্টিগুণটা অনেকটাই নষ্ট হয়ে যায়। তাই তো আমি ভেজিটেবলটার সাথে মুরগির মাংসটা মিক্সড করে দিচ্ছি। আর এখন এর মধ্যে দিয়ে দেবো কিউব করে কেটে রাখা পেঁয়াজ আর মরিচ ফালি। আমি ভালো করে নেড়ে দিচ্ছি। এখন আমি একটি কাপে 2 চামচ কর্নফ্লাওয়ার ঠান্ডা পানিতে গুলিয়ে ভেজিটেবলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে আমি সবজিটা ভালো করে নেড়ে দিচ্ছি। এতে একটা গ্রেভি ভাব চলে আসবে ভেজিটেবলে। তো আমার ভেজিটেবলটাও হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি। তো এই যে আমার ডিশ, আজকে ভেজিটেবল রাইস আর চিকেন ভাজা। খুবই অল্প উপকরণ দিয়ে খুবই অল্প সময়ের মধ্যে আমি 3টি রান্নাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি আর আপনাদের জন্য নতুন নতুন রেসিপি নিয়ে প্রস্তুত হতে পারি। আল্লাহ হাফেজ।